সকালে ফার্স্ট টাইমে আমি ওদের ভুট্টা বাদাম ছোলা আর কিশমিশ চারটে আমি ওদের দেওয়া হয়। বাদাম কিশমিশ ছোলা এই চারটে আমি সব টিফিন দিই ওদের। যে বড় পাখিগুলো আছে যেরকম সান, লরি বা আমাজন, এদের যে সকালে যে সফটওয়্যারটা দেন কী কী দেন? সকালে ফার্স্ট টাইমে আমি ওদের ভুট্টা বাদাম ছোলা আর কিশমিশ চারটে আমি ওদের দেওয়া হয়। বাদাম ভুট্টা কিশমিশ ছোলা এই চারটে আমি টিফিন দিই ওদের। আচ্ছা, এটা সকালে কটার টাইম দেন? ফার্স্ট সকালে ওই টিফিনটা ওদের আমি দিই 8টার দিকে। হ্যাঁ 7টা থেকে 8টার মধ্যে ওইটা আমি দিয়ে দিই। এটা দিয়ে দেন। তারপরে একটু বেলার দিকে সূর্যমুখীর দানা, কুসুম দানা এগুলো দেওয়া হয়। মানে বেলা বলতে কত? 10টায়? ওই 10টা, হ্যাঁ 9টা 10টার দিকে এরকম। ওটা ফার্স্ট সকালে দিয়ে দিলাম। ওটা কি সারাদিন থাকে? হ্যাঁ ওই দিলাম ও খেয়ে। তারপরে দুপুরের দিকে নরম খাবার দিলাম, ওই ভাত মানে ভাতের সাথে গাজর বটবটি কিশমিশ এগুলো দেওয়া হয়, পেঁপে এগুলো ভাতের সাথে দেওয়া হয়। ভাতের সাথে হ্যাঁ গাজর পেঁপে বটবটি এগুলো ভাতের সাথে মিক্স করে দেওয়া হয়। আচ্ছা, আর তারপরে ফলমূল দেওয়া হয়। ফলমূলটার টাইমিংসটা কখন থাকে? ওই দুপুরের দিকে দিই। দুপুর বলতে ওই 12টা 1টার দিকে, 10টা থেকে 12টার মধ্যে আমি ফলমূলটা দিয়ে দিই। ফলের মধ্যে এখানে দেখতে পাচ্ছি অনেক ফলই রেখেছি। আজকে এই ফল যখন ঘুরিয়ে ফিরে দেওয়া হয়, এখন আছে পেয়ারা, গাজর, আপেল আর বটবটি, মানে ডালিম আর ফলটা একসঙ্গে দেন, তাই? হ্যাঁ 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 এইভাবে বড় বড় করে কুটিয়ে দেন, তাই? হ্যাঁ হ্যাঁ, ওরা ধরে খেতে ভালোবাসে বলে ধরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, নরম খাবারটা সবাইকে দেওয়া হয়, লাভবার থেকে আরম্ভ করে সবাইকে দেওয়া হয় নরম খাবারটা। আর এগুলো তো ওই বড় পাখিদের জন্য দেওয়া হয় ফলমূলগুলো। ফলমূলটার ভেরিয়েশন কি কি থাকে? এই ডালিম থাকবে, নাশপাতি রয়েছে, নানা রকম ঘুরে ফিরে দেওয়া হয়। আঙ্গুর। আচ্ছা আচ্ছা, মানে এটা পার ডেই দেন, তাই? পার ডে হ্যাঁ, এটা দিতে হবে, কম বেশি করে দেওয়া হয় মোটামুটি। আচ্ছা, আর যেরকম লরির যেরকম লরি ফুডটা লাগে, তাদের লিকুইড ফুড সেরকম লাগে? লরি লিকুইড, হ্যাঁ ওটা হ্যাঁ দেওয়া হয়। ওটা আমি নিজে তৈরি করি। আচ্ছা, নিজের খাবার তৈরি করে দিই, কারণ বাইরের যে লরি ফুড প্রচুর দাম। আচ্ছা, হ্যাঁ নিজের খাবার তৈরি করে আমি ওদেরকে খাওয়াই, ওরা আমার খাবারে খুব ভালো আসে মোটামুটি। মানে এগুলো কি নিজে আপনি তৈরি করেন? হ্যাঁ নিজে খাবার তৈরি করেছি, আমার কাছ থেকে খাবার অনেকে নিয়েও যায়। আচ্ছা, কি কি ধরনের মানে প্রোডাক্ট, তার মধ্যে ইনগ্রেডিয়েন্ট কি কি থাকে? না সে প্রোডাক্টটা ওটা আমার পার্সোনাল, ওটা মানে একজন দেয়, সেটা আমি জানা নেই ঠিক। আচ্ছা, একজন আমাকে দেয়, সে তৈরি করে তার কাছ থেকে খাবার নিয়ে থাকে, ওটা আমার কি বলে দেয়নি আর কি। আচ্ছা আচ্ছা, আপনি সেটা নেন, সেটা দিয়ে হ্যাঁ হ্যাঁ, সে তার কাছ থেকে আমি নিই, আমার কাছ থেকে অন্যজন নেয়। আচ্ছা আচ্ছা, মানে হ্যান্ড ফিটিং কি ওটাই দিয়ে করান? হ্যাঁ ওটা দিয়ে হ্যান্ড ফিটিং করাই। আচ্ছা, মানে সব পাখিকে, বড় পাখিতে হ্যান্ড ফিটিং করান? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সব পাখি ওই একই খাবারে চলে যায়, মানে যার কাছ থেকে আনে সে তোমার ফলমূল বলেনি, সে আমাকে দেয়, আমি আমার কাছ থেকে লোকও নিয়ে যায়। আচ্ছা আচ্ছা, প্যাকেট আছে 250 500 সেকেন্ড সেকশনে চলে এসেছি। এটা হচ্ছে সবথেকে বড় সেকশন, তাই তো আপনার? হ্যাঁ হ্যাঁ, এখানে কি কি আছে একটু বলুন। এখানে তো লাভবার্ড, বিভিন্ন রকমের লাভবার্ড আছে, ইউলোসাইড আছে, পাইনাপেল আছে, তারপর দড়ি আছে, সান আছে, রোজেলা আছে, এইসব ধরনের। এখানে মানে বড় পাখিদের মেন ভাগটা এখানে। হ্যাঁ হ্যাঁ, আর ছোট পাখিদের লাভবার্ডের যেরকম দেখতে পাচ্ছি এখানে কলোনি করে রেখেছেন। হ্যাঁ এখন কলোনি করে, কলোনিতে কত পিস করে রেখেছেন? 4 জোড়া করে রাখা আছে। মানে এই খাঁচার কেসটা সাইজ কি আছে এখানে? 4 ফুট আছে আর 2.5 ফুট হাইট। 4 2.5 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এগুলো বানিয়েছি, এগুলো সানের জন্য বানিয়েছি, সানগুলো মারা গেছে। আচ্ছা, এই ঘরগুলো পড়ে আছে বলে এই যেমন কলোনি করে দিয়েছে আর কি। মানে লাভবার্ড দিয়ে দিয়েছেন? হ্যাঁ হ্যাঁ, এগুলো সানের ঘর। আচ্ছা, সানগুলো বললাম এই ফার্মটাই সানের জন্য করেছেন? হ্যাঁ হ্যাঁ, সানগুলো মারা গেছে যার জন্য ঘর পড়ে আছে, লাগিয়ে দিয়েছি। এই লাভবার্ডগুলো এরকম ভাবে রেখেছেন, মারামারি করে না? না, এ প্রথম থেকে আমি ওদের অভ্যেস করে দিয়েছি, মানে একদম ছোট বাচ্চা থেকে রেখেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের অভ্যেস হয়ে গেছে। অন্য পাখি একবার রাখলে রাখা যাবে না, এদের গ্রুপের মধ্যে। হ্যাঁ সেই মেয়েকে রাখতে? হ্যাঁ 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 হ্যাঁ, এগুলোতে ডিম বাচ্চা হতে সমস্যা হচ্ছে না? না না না, কোনো অসুবিধা হয়নি। এই তো সব প্রত্যেকের ঘরে ডিম বাচ্চাও আছে। ডিম বাচ্চা আছে? হ্যাঁ, এই তো দেখান যদি দেখানো সম্ভব হয়। যেমন এটা, এই যেমন এটা দেখাচ্ছি, এটা ধরুন এটা এটা এই দেখাচ্ছি, বার হয়ে গেছে। প্রত্যেকটাতে 4টা করে দিয়েছেন, বক্স দিয়েছেন, তাই তো? হ্যাঁ, ডিম দিয়েছে, এটা 5খানা ডিম দিয়েছে। সব কমপ্লিট করা আছে। আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়, কেউ 6টা পারলো, কেউ 5টা পারলো, কেউ ধারি চলে যাচ্ছে। সব 5খানা ডিম, মানে এগুলোতে অনেক সময় চেলে দাও, তাই? হ্যাঁ চেলে ঘুরিয়ে ফিরে একই রকম হওয়ার চেষ্টা করি, এগুলো কাজা ক্যাপাসিটি নিজের।
আর সবই ওরাই ফোটায়? ওরাই ফোটাবে সব, ওরাই ফোটাবে, ওরাই খাওয়াবে। ওরা ও ডিম আছে। আর দেখাবো নর্মালি কি খাবার দিয়ে রেখেছে এখন? এখন খাবার দানা, সূর্যমুখী, কুসুম দানা, ধান এগুলো দেওয়া আছে। নরম খাবার ভুট্টা টুট্টা দেওয়া হয়, ভাত, চিড়ে ছোলা এগুলো সব দেওয়া হয়। আর এটা এরকম করে চীনামাটির বাড়িতে জল দাও, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জলটা কি দুবার পাল্টাও না একবার? জল একবার। একবারই দাও? অত পাখি আমি দুবার ধোয়া করতে সময় হয় না। আর এখানে এসে বাচ্চা ওই লেবে গেছে, ওই বাচ্চা লেবে গেছে। এই বাচ্চাগুলো কি ছেলের জন্য থাকবে? হ্যাঁ, সব ছেলের জন্য। আচ্ছা, রাখবো না, সব বিক্রির জন্য, ছেলের জন্য। আমাদের এত পাখি কত রাখবো? লাভবার্ডগুলো মোটামুটি রাখবে না? না, লাভবার্ড রাখবো না, ইউলোসাইড পানাবিল ওদেরও রাখবো না। এখান থেকে পুরো হচ্ছে ছোট কুনুর, তাই তো? হ্যাঁ, এগুলো ছোটো কুনুর। হ্যাঁ, এখানে কি কি আছে? ইয়েলো সাইড আছে, পাইনাপেল আছে। হ্যাঁ, ইউলোসাইড পানাবিল, ছান এদিকে আছে, ছান সব মিলিয়ে আছে। ইয়েলো সাইড পাইনাপেলেরও বাচ্চাও দেখলাম তো হয়েছে, প্রচুর বাচ্চা। হ্যাঁ, যদি দুই একটা দেখাও ইয়েলো সাইডের। আচ্ছা, দেখাচ্ছি। এই ধরনের খাড়কা বোটা আছে। হ্যাঁ, এগুলো সব হ্যান্ড টেম না? হ্যাঁ, ছোটবেলা থেকে এদেরকে বড় এটা দেখেন না, এটা ডিম নয়, ডিম নিয়ে বসা আছে মনে হচ্ছে। কি বাচ্চা উঠেছে হয়তো, এরকম হবে। দেখি আছে ইয়েলো সাইড আছে। হ্যাঁ হ্যাঁ, ডিম নিয়ে বসে আছে, ডিম নিয়ে বসা আছে। প্রত্যেকটাতেই মোটামুটি রেজাল্ট আছে। প্রত্যেকটা ওই বাচ্চা উঠে মনে হচ্ছে। এই ডিমটা দেখতে আছে না, একবার বটে নেই, পাঁচখানা ডিম। ডিম। হ্যাঁ হ্যাঁ, বলছি তো প্রত্যেকটা যেমন টাইম হয়ে আছে। এটা পাইনাপেলে দেখেন যদি। পাইনাপেল, আচ্ছা পাইনাপেল দেখাবো। আচ্ছা, পাইনাপেল এ ঘরে আছে, আচ্ছা, এত বাকি কোনটায় কি আছে? সব ঘরে আছে। এটা পাইনাপেল, এই যেমন পাইনাপেল, এই বসা বাচ্চা নিয়ে বসা তুই। দাম বাচ্চা ঘুরে ফিরে দিই তো, ওই জন্য বাচ্চা ওরকম দেখাচ্ছে আর কি। আমি ডিম গোলপাট করে দিই তো। আচ্ছা আচ্ছা, মানে সব যে পাইনাপেলই বাচ্চা করছে সেরকম নয়? না না না, আর অন্য ঘরে ইউলিসের ঘরে পাইনাপেল আছে, ও ঘুরে ফিরে দেওয়া হয় আর কি। আচ্ছা, আচ্ছা। নির্ধারিত কোন ঘরে কি আমি নিজে বলতে পারবো না। আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চাটা ভালো পাওয়া যায়, সমান বাচ্চা পাওয়া যায়? হ্যাঁ হ্যাঁ, আমি একটু ঘুরে ফিরে দেওয়া হয় এই জন্যে। একই সময় বাচ্চারা উঠলো, আবার কেউ ডিম কম পারলো, কেউ ডিম বেশি পারলো, আমি একটু সব একই রকম করে দিলাম, যে ক্যাপাসিটি এগুলো আর কি। আচ্ছা, দেখা গেলো একদিন 6টা পড়েছে, একদিন 5টা পড়েছে, আমি আবার একদিন 4টে পড়েছে, আমি ঘুরিয়ে ফিরে কাদা করে দিয়ে আর কি। বাহ, খুব সুন্দর আপনার প্রোগ্রেস। প্রত্যেকটাতেই বাচ্চা দেখতে পাচ্ছি। প্রত্যেকটা বলছি তো, সবটা ভাঁড়ের ডিম বাচ্চা। সব তো আর দেখানো সম্ভব হবে না, আমি তো সব ভাঁড়ের ডিম বাচ্চা। আর চলো। সানকুনুর, এখানে সানকুনুরগুলো ব্রিডিং করেনি না? না, এগুলো হ্যাঁ, না এখন ডিম, এটা ডিম দিয়েছিল। আচ্ছা, এ হয়ে গেছে। এগুলো সবই তো হ্যান্ড টেম আছে দেখছি। হ্যাঁ, সব হ্যাঁ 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 হ্যাঁ। সবসময় তো আপনার কাছেই দেখছি। আরও যেগুলো মারা গেছে আরও আদরের ছিল, তাই? সেইগুলো আরও আদরের ছিল, সব তো সাহায্য বেশি আদরের ছিল। খুব কষ্টের। খুব মানে হয়ে গেছে। এই দেখুন, সব চুমো দেবে, চুমো দিতে বলে, চুমো দাও তো একটা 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 দাও, হাম হাম। বাবা, না একদম পুরো আপনার পুরো বেস্ট ফ্রেন্ড। দেখছি তো তাই। আমার যে কুকুরটা ছিল আরও, সে ঘরের ভিতরে ঢুকে এটা পাখি উড়ে গেলে আমি ধরবো কি, সে আটকাবে। আচ্ছা, কি কুকুর ছিল ওটা? অ্যালসেশিয়ান ছিল। সে যা বলবো তাই শুনতো। আচ্ছা, তারপর কি হলো ওটা? ওটা ওই বললাম যে মানে বাচ্চাগুলো পড়ে যেতে, ও সেই ওই জলে পড়ে গেছে? ও সেই শোকে ও খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে ডাক্তার বলি করে আর হয়নি। আচ্ছা সে বাচ্চা, সে কুকুর আপনার আমি দেখাই, এত সুন্দর কুকুর মানে। আচ্ছা, এইদিকে লরি আছে তাই তো? হ্যাঁ, লরি আছে। লরি কত জোড়া আছে এখানে? এখানে তো 2 জোড়া আছে, আর এটা বাচ্চা আছে ভাই। আচ্ছা, এই বাচ্চাটা বড় করছেন তাই তো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার সঙ্গে কি পাইনাপেল রেখেছেন? ওর সাথে রেখে দিয়েছে, একা আছে, ওর সাথে রেখে দিয়েছে। ওটা ওই রোজেলা আছে। আর যে একটা রোজেলা হয়েছিল এইটা, তাই তো? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর সবই লরিগুলো তো সবই হ্যান্ডটেম দেখে দিলাম। হ্যাঁ হ্যাঁ, গায়ে আসছে। এখন আমি আছি বলে হয়তো একটু ভয় করছিল। এসো, চলে এসো, চলে তুমি এসো তো, তুমি একবার এসো তো, আরেকবার চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। কি দূর না খামড়া, কি হয়েছে, রেখে যাচ্ছে কেন? একটা হাম দাও তো, দো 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 তো তাড়ি দাও। আমার লাগে না, বড় দিন দেখো ওদের কামড়ায়। ঠিক আছে, ঠিক আছে। এগুলোকে সব ছোটবেলা থেকে হ্যান্ড ফিড হ্যাঁ হ্যাঁ করেছে তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগে না, তুমি বলো লাগে না। এগুলো সব বাড়ির বাচ্চা না? সব বাড়ির বাচ্চা। আচ্ছা, যাও যাও, চলে যাও, যাও যাও যাও, যাবে না? কী হলো? মানে সাদা ঘুঘু আছে তাই তো? হ্যাঁ হ্যাঁ, কত পেয়ার আছে এখানে? এখানে 6 পেয়ার আছে। আচ্ছা, এগুলো তো ভালো বাচ্চা করে না? হ্যাঁ, মোটামুটি খারাপ না। সাদা ঘুঘু তো খুব সুন্দর দেখতে লাগে এগুলো। এগুলো বাচ্চা কটা করে দেয়? দুটো করে? দুটো করে, দুটো করে। আর সিজনে কটা করে দেয় মোটামুটি?
সিজনে ও তো 1.5 মাস অন্তরে ডিম পারে। 1.5 মাস অন্তর, তাই তো? হ্যাঁ। এখন তো বাচ্চা নেই না সাধারণত। না এখন আর বাচ্চা নাই, এখন শীতের সময় একটু গুলোয় ওরা। শীতের সময় একটু কম বাচ্চা হয়, তাই তো? হ্যাঁ হ্যাঁ। খুব সেটআপটা আপনার খুব সুন্দর। আচ্ছা, আর সেটআপটাকে মেনটেন করার জন্য দেখি দুটো ফ্যান রেখেছেন, মানে গরমটা যাতে কম হয়, তাই তো? হ্যাঁ হ্যাঁ। এটা কি গরমকালে সবসময় চলে? হ্যাঁ গরম ওটা চালিয়ে এটা গরম বার করে দিই, এটা পাকা এটা গরম বার করে দিই। এক্সস্ট আছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ। এক্সস্টে গরম হাওয়াটা বার করে দেয়। হ্যাঁ। কীরকম এমনিতে ওপরে তো অ্যাডজাস্টার দেওয়া আছে? উপরে অ্যালবেস্টার দেওয়া, এর উপরে প্লাইবোর্ড দেওয়া, তার উপরে খড় দেওয়া আছে, আচ্ছা যাতে মোটামুটি গরমটা নিচে না আসে। আচ্ছা। আর ঠান্ডার সময় চারদিক তো পুরো কভার আপ করা আছে। কভার করে ওই জন্য একটু অন্ধকার দেখাচ্ছে আর কি। এখন তো আর মানে খুব ফুললে ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ হ্যাঁ, মানে সেটা তো পাখির হেডটা তো আগে আগে অবশ্যই। ওই জন্য ঘরটা একটু অন্ধকার দেখাচ্ছে। আচ্ছা আর ওই গরমের সময় তো পুরো সব খোলা গেলে হাওয়া বাতাস খেয়েছে। হ্যাঁ। আচ্ছা। আর আমি বলছি এই জীবাণুনাশকের জন্য প্রত্যেক সপ্তাহে কিছু স্প্রে করে? না আমার কোনো কিছু লাগে না, কেন আমি নিজে টুকিটাকি ডাক্তারি করি। আচ্ছা আচ্ছা, হোমিওপ্যাথি ট্রিটমেন্টটা মেনলি করেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার জন্য মোটামুটি আমার অত কিছু লাগে না। দেখলাম যে গা পুলিয়ে আছে, ওষুধ মেরে দিলাম, ঠিক হয়ে গেল। আপনার নামটা একটু বলে দিন। কোহিনুর দিদি। ইনুর দিদি? আচ্ছা, মানে আপনি তো মিসেস, তাই তো? হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি তো পুরো ফার্মটাকে দেখভাল করেন, তাই তো? হ্যাঁ, আমাদের সকালে খাবার দেওয়া থেকে শুরু করে জল দেওয়া, পরিষ্কার সবই আপনি তো করেন? না না হ্যাঁ সবাই মিলে হ্যাঁ, মিলে সবাই মিলে করি। মানে আপনি পুরোটা করেন না আর কেউ থাকে আপনার? আমরা সবাই দুজন মিলেই করেন, তাই তো? হ্যাঁ। সকালে কটা থেকে শুরু করেন আর কত টাইম? ওই 8টা থেকে হয়তো 1টা 1:30টা। আচ্ছা আচ্ছা, সকালে তো জলটা দিয়ে দেন, হ্যাঁ তাই তো? তারপরে বাটিগুলো তো সেই রাতে পরিষ্কার করেন নাকি? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ রাতে বার করেন? রাতে পরিষ্কার করি, সকালে জল খাবার দিই ওই 7টা থেকে 8টার মধ্যে দিই, আর 12টা 1টার মধ্যে শেষ হয়ে যায়। আচ্ছা, মানে অনেকগুলো কাউন্টার, তো কত সময় লাগে পরিষ্কার করতে আগে বলুন? হ্যাঁ তা তো কম করে হিসেব নাই, দুজন 3 মিলে তো ঘন্টা তো সময় লাগে। 4 ঘন্টা 3-4 ঘন্টা টাইম লাগে। জল দিতে 3 ঘন্টা সময় লাগে। মানে অনেকগুলো কাউন্টার তো? হ্যাঁ, হ্যাঁ। আর আপনারাই তো হচ্ছে মূল কারিগর, মানে এই যে ফার্মটাকে মেনটেন করার, যারা হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই পরিষ্কার রেগুলার করাটা, এটাই তো হচ্ছে সবথেকে বড় কাজ। আর এই বাইরের লোক এনে তো করা যাবে না, আর তাদের বুঝতে পারবে না, না যার জন্য আমাদের থাকতে হয় সবসময়ের জন্য। যতটা আমাদের জানা আছে অতটা কি বাইরের লোক জানবে অতটা? হ্যাঁ হ্যাঁ। আর ওটা করলে কি পাখিরাও খুব হচ্ছে নিজেদের মনে করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সেটা একটা ব্যাপার। ওই যেমন আমার পাখি আপনাদের দেখে মানে ভয় খাচ্ছিল, বাইরের লোক কেউ আসলে ওই বাইরের ঝড় লোক ঝড় দেখলে করে, ভয় হ্যাঁ, খায়। ভয় ভয় খাচ্ছে, হ্যাঁ, কিন্তু আমাদের কাছে গায়ে মাথা এসে বাইছে কোনো ব্যাপার না। নিজেরা করছেন খুব ভালো, আগামী দিনে আরো সফল হোক এইটাই চাইবো।